আমরা অর্কিড হোটেল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। ওই যে আমাদের দিলীপ ভাই, গাড়িও নিয়ন কালার, রেনকোটও পরেছে নিয়ন কালার। বুড়া মানুষ রুচি যেরকম হয় আর কি। আর এই যে আমাদের রাকিব রুমি এডিবি ভাই, উনি আবার যে আপনি কি ঝালমুড়ি খেয়েছেন না? হ্যাঁ, নিয়েও নিছে, আবার খায়াও নিছে, নিয়েও নিছে। আর ওই যে আমাদের মাহিদ ভাই, ঢিলা কোম্পানির ম্যানেজার, 1 নম্বর ঢিলা কোম্পানির ম্যানেজার। কথা এবং কাজের সাথে কোনোটাতে তার মিল নাই। মাহিদ ভাই একটু তাকান। আর মাহিদ ভাইয়ের একটা সুন্দর জিনিস, গেঞ্জিতে একটা সুন্দর ডিজাইন আছে। এই যে এই ডিজাইনটা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা হয়েছে, এটা মাহিদ বাতাস ঢোকার জন্য। হোটেলটাও আপনাদেরকে দেখাই। আর এই যে পাশে সমুদ্র, আপনি এখান থেকে বসে সমুদ্রের বাতাস খেতে পারবেন, নিচে নেমে গোসল করতে পারবেন। ফ্যামিলির জন্য বেস্ট। ফ্যামিলি প্লাস যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসবেন তাদের জন্য খুব সুন্দর একটা জায়গা, চমৎকার পরিবেশ বলা বাহুল্য। থ্যাংক ইউ সবাইকে। ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আমরা সবাই যেন ভালোভাবে সুন্দরভাবে সহি সালামতে ঢাকা ব্যাক করতে পারি। আল্লাহ হাফেজ।